হ্যালো বন্ধুরা, এর আগে তো আপনাদেরকে চায়ের বাগানের ভিডিও দেখিয়েছিলাম। তো এই যে চায়ের বাগানের এখানে চায়ের বাগানগুলো দেখা যাচ্ছে না। তো দেখেন চারিদিকটা ব্যাগের ভিতরে। এই যে আমরা এই বিল্ডিংটায় কাজ করি, এই যে বিল্ডিংটা ঠিক মতন দেখা যাচ্ছে না, তো ম্যাকে অন্যগুলো তো দেখা যাবে না। তো যাই হোক, এই যে দেখেন কত সুন্দর জায়গা, সুন্দর জায়গা। তো এই যে দেখা যাবে না, মানে একটু যদি জুমিং করি তাহলে তো কিছুই দেখতে পাওয়া যাবে না, সাদা সাদা। তবে একটু দেখালাম, ছাদের উপর থেকে না দেখালে বিষয়টা বুঝতে পারবেন না। ছাদের উপর থেকে দেখালাম, এই যে দেখেন এত সুন্দর টাইপ না, ম্যাগের ভিতরে বিল্ডিংটা ঢুকে গেল। এটা টুরিস্ট জায়গা, এটা হলো কেরালা ইরাটুপেটা থেকে